মডেলটা হচ্ছে 2B6 GDL 5 স্টার রেটিং। আচ্ছা, এটাও আপনার উপরে নরমাল হবে। ইনভার্টার টেকনোলজিতে বিদ্যুৎ বিল খুব কম আসবে, এটাতে 100 টাকা বেশি আসবে না। তাই এটা 563 লিটার। এটাও এক পাশ সম্পূর্ণ ডিপ হবে, এই পাশটা সম্পূর্ণ ডিপ এবং এই পাশটা সম্পূর্ণ নরমাল। এটার মধ্যে একটা ভালো সুবিধা হচ্ছে আয়নাইজার থাকার কারণে একটা খাবার দুর্গন্ধ কোনোভাবে একটার মধ্যে যায় না। 386 GDL মডেল, এটা ইনভার্টার টেকনোলজি। ও মাই গড, এটা ডিপটা খুব বড়, ভাই পেছনে তো অনেক চওড়া, অনেক গভীরতা খুব অনেক। 12 বছর কম্প্রেসার, পার্টস গ্যারান্টি 4 বছর, 5 বছরের ওয়ারেন্টি এবং একমাত্র ওয়ালটন কোম্পানি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। আমাদের ফ্রিজগুলো কিন্তু সম্পূর্ণ একদম ফ্রেশ কোয়ালিটি। এটা 100% কপার কন্ডেন্সার এবং এটা হচ্ছে 146 লিটার। এটা সর্বোচ্চ 18,500 টাকা ডিসকাউন্ট ফ্রিজে এবং সর্বনিম্ন 13,200 টাকায় ওয়ালটন নতুন ফ্রিজ পেয়ে যাচ্ছে। 13,200 টাকায় ওয়ালটনের নতুন ফ্রিজ, 2GB RAM এবং 8GB ROM আছে। এটা প্যানেল গ্যারান্টি 4 বছর। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিজনেস এক্সপ্রেস থেকে নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বর্তমান ওয়ালটন ফ্রিজের আপডেট প্রাইস এবং আপনারা সর্বোচ্চ কত টাকা ডিসকাউন্টে ফ্রিজ কিনতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা অবস্থান করছি G.H.P ইলেকট্রনিক্সে। তো আমি বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব আমাদের নাইম ভাইয়ের কাছে। তিনি কিন্তু বর্তমানে G.H.P ইলেকট্রনিক্সের দায়িত্বে আছে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন? ভালো আছি। ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেকদিন পর আপনাদের শোরুমে চলে আসলাম ভাইজান। তো যাই হোক, আজকে অবশ্যই আপনি আমাদেরকে ফ্রিজের যে আপডেট প্রাইসগুলো রয়েছে সেগুলো আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো তার আগে জানতে চাচ্ছি, আজকে আপনাদের এই শোরুমে বর্তমানে কি আপডেট যে অফার রয়েছে, অফারটা কি রয়েছে? আমাদের অফারগুলো হলো 20% অফার চলতেছে এবং সর্বোচ্চ 18,500 টাকা ডিসকাউন্ট ফ্রিজে এবং সর্বনিম্ন 13,200 টাকায় ওয়ালটন নতুন ফ্রিজ পেয়ে যাচ্ছে। 13,200 টাকায় ওয়ালটনের নতুন ফ্রিজ এবং ডিসকাউন্ট কত বললেন? 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট। ওয়াও, তার মানে দর্শক আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ এখান থেকে ক্রয় করতে পারছেন। ভাই, যারা ঢাকার বাইরে রয়েছে তারা কি এগুলো ডেলিভারি পেয়ে যাবে? ঢাকার বাইরে যারা আছে তারা মাত্র ন্যূনতম 500 টাকা জমা দিয়ে তারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কোনো ক্ষতি হবে না তো কুরিয়ারে নিলে? যদি কুরিয়ারে কোনো ধরনের ক্ষতি হয় সে সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনাদের সম্পূর্ণ দায়ভার। ওকে, ঠিক আছে। তো আজকে আমরা কি দেখবো? ফ্রিজ দেখবো আর কি দেখবো? আমাদের এখানে ফ্রিজ, টিভি, এসি মোটর সবকিছু আছে, বাট আমরা আজকে শুধু ফ্রিজটা দেখাবো। আচ্ছা, টিভি নিয়ে সামান্য একটা ধারণা দিব আর কি। ওকে, ঠিক আছে। তো আজকে আমরা কোথা থেকে শুরু করব? আজকে শুরু করব আমাদের ওয়ালটনের যেটা ছোট সাইজের মধ্যে 132 লিটার এবং এটা 132 গ্লাস ডোরের মধ্যে। এটা মডেলটা হচ্ছে 1B6 GDL, সম্পূর্ণ গ্লাস ডোর এবং 5 স্টার রেটিং। এটা প্লাস্টিকটা BST অনুমোদিত এবং 5 স্টার রেটিং হয়। এটা বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আমাদের ওয়ালটনের যে ছোট ফ্রিজগুলো এটাতে 1-150 টাকার বেশি বিল আসে না, মাসে মাত্র 1-150 টাকা বিল আসবে। এটার ডিপটা হচ্ছে উপরে, ডিপটা উপরে হবে। হ্যাঁ, এটা নরমালটা নিচে হবে। আচ্ছা, এটার সাথে পকেট দেওয়া আছে। ওকে, প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি কার্ড দেওয়া থাকে, আইস ট্রে দেওয়া থাকে, এটা পকেট দেওয়া আছে। ওকে, এবং ছোট পরিবারদের জন্য এটা সাজেস্ট করা যায়। ছোট পরিবারের জন্য, ব্যাচেলর যারা আছে তাদের জন্য এটা ইউজ করতে পারবে। এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 25,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 20,800 টাকা অনলি। মানে কোম্পানির প্রাইস হচ্ছে 25,990 টাকা এবং আপনারা বিক্রি করছেন 20,800 টাকা। 800 টাকা, প্রায় 5,700 টাকার মধ্যে ডিসকাউন্ট অলরেডি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা অন্যান্য ফ্রিজগুলো দেখবো। ভাই, এই ফাঁকে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ধলপুর রোড, সায়দাবাদ জনপদ মোড় থেকে বা যাত্রাবাড়ি থেকে ধলপুর রোড। ঠিক ধলপুর রোডের ঢালে ইসলামিয়া হসপিটালের অপোজিটে নাসির টাওয়ারের নিচতলা আমরা। আচ্ছা, নাসির টাওয়ারের নিচতলা। জি, আচ্ছা, ঠিক আছে। আর তারপর কোনটা দেখবো আমরা? তারপর দেখাবো একটু অল্টারনেট, একটু 50 ছোটর মধ্যে 50-50। এটা আচ্ছা, মডেল হচ্ছে 1F3 GDL গ্লাস ডোর সম্পূর্ণ। এটা আপনার 5 স্টার রেটিং। এটা উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। এটা হলো আপনার ডিপ এবং এটা হচ্ছে নরমাল। এটা নরমাল, হ্যাঁ নরমাল, এবং সাইডে পকেট দেওয়া আছে এটার মধ্যে এবং দুইটা জার দেওয়া আছে এখানে আরো। আচ্ছা, এটা 50-50 ছোটর মধ্যে। এটাও ছোট ফ্যামিলি ইউজ করতে হবে। আমার কিন্তু প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 3 থেকে 4টা কালার अवेलेबल আছে। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে কালার अवेलेबल আছে আমার কাছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 30,990 টাকা। এমআরপি 30,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 24,800 টাকা অনলি। এটা 24,800 টাকা অনলি। ঢাকার বাইরে যারা নিবে কুরিয়ার মাধ্যমে তারা আসলে ভয়ের কিছু নাই, সার্ভিসে নিয়েও ভয়ের কিছু নাই। যারা আমার এখান থেকে ফ্রিজ কিনবে তারা বাংলাদেশের যেখান থেকে কিনুক তারা সার্ভিস ওয়ালটন থেকে পেয়ে যাবে। সম্পূর্ণ বাসায় হোম সার্ভিস করে দিয়ে আসবে। মানে বাসায় কি সার্ভিস করে দিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে, কোথাও নিতে হবে না, সার্ভিস নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ালটনের মধ্যে একটু বড়র মধ্যে 50-50। এটা লিটার হচ্ছে 213 লিটার। এটা 5 স্টার রেটিং। এটা মডেল হচ্ছে 2A3 GDL। আচ্ছা, এটা উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। এটা ওকে, এটা উপরে ডিপ এবং এটা নিচে নরমাল হবে। নিচে নরমাল হবে
এবং আমাদের ফ্রিজগুলো কিন্তু সম্পূর্ণ একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ নাই, হলুদের কোনো ছেটা ছোটা কিছু নাই, একদম ব্র্যান্ড নিউ নতুন একবার। আর প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু একটা গ্যারান্টি কার্ড থাকছে এবং গ্যারান্টি কার্ডের মধ্যে আপনার প্রত্যেকটা ইয়া কিন্তু উল্লেখ করা থাকে এখানে, মানুষ গ্যারান্টি নিলে একটু দ্বিধাবোধ করে। কিরকম গ্যারান্টি থাকছে? এটা আপনার 12 বছর কম্প্রেসার, পার্টসের গ্যারান্টি 4 বছর, 5 বছরের ওয়ারেন্টি এবং একমাত্র ওয়ালটন কোম্পানি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর মধ্যে বড় ধরনের কিছু হবে না, ডিস্টার্ব দিলে ডাইরেক্ট ফেল, হ্যাঁ একবার চেঞ্জ করে দেওয়া হবে, একটা দিয়ে আরেকটা নিয়ে যাবে। হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 34,790 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্টে রাখতেছি আমরা 27,850 টাকা। 27,850 টাকা। ঢাকার মধ্যে আমাদের ন্যূনতম একটা ডেলিভারি চার্জের মধ্যে আমরা ফ্রিজটা পৌঁছাই দিব। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ লাগবে 500 টাকা। 500 টাকা আমরা ফ্রিজ কুরিয়ার করে দিব। আর তারপর কোনটা দেখব? তারপর দেখো একটু বড়র মধ্যে 50-50 এর মধ্যে এটা হচ্ছে মডেল হচ্ছে 3X7 GD XX। এটা 307 লিটার একটা ফ্রিজ। এটা নরমাল ডিপ 50-50, এটা উপরে ডিপ হবে এবং এটা নিচে নরমাল হবে। এটা উপরে ডিপ হবে এবং নিচে হবে নরমাল। যারা ছোটর মধ্যে মোটামুটি বড় ডিপ চাচ্ছে, এটা কিন্তু ডিপটা অনেক বড়, এটা ডিপটা অনেক বড়। এটা কত লিটার হবে? এটা 307 লিটার। 307 লিটার। এটা আপনার দুটো পকেট আছে সাইডে, নরমালের মধ্যে পকেট আছে, এখানে আপনার সবজির জন্য ট্রে দেওয়া। এটা মোটামুটি একটু ছোটর মধ্যে ভালো বড় ফ্রিজ আর কি। এটা এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 42,090 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,700 টাকা অনলি। কোম্পানি প্রাইস হচ্ছে 42,090 টাকা আর আপনারা ডিসকাউন্ট দিয়ে রাখছেন 33,700 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর সেম এটার মধ্যেই বাইকটা দেখাবো আমরা। এটার মধ্যে সেম ডিজাইন, এই কালারটা তো মাথা নষ্ট কালার, একটা নতুন আসছে কালারটা। এটা পুরো গর্জিয়াস একটা কালার, বর্ডারলেস আর কি, কোনো বর্ডার নেই, সম্পূর্ণ গ্লাস করা। এটা এটা হলো 3X7 GDL। এটা এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 42,590। এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 34,100 টাকা। 20% ডিসকাউন্ট থাকছে 34,100 টাকা। এবং দুটো ফ্রিজ কিন্তু একই, জাস্ট আমি একটু ভিতরটা দেখাই দিই, জাস্ট কালারটা ভিন্ন, কালারটা ভিন্ন। আচ্ছা এতটুকু জাস্ট, এবং উপর নিচে সেম 50-50। আচ্ছা প্রত্যেকটা ফ্রিজ কিন্তু দর্শক ওয়ালটনের ফ্রিজ, অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। আপনারা কিন্তু এখন ওয়ালটনের ফ্রিজ ফ্রিজে 20% ডিসকাউন্ট চলতেছে আমাদের। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে মডেল হচ্ছে 3D8 348 লিটার। এটা 1950। এটা হ্যাঁ, এটা 5 স্টার রেটিং। ওকে, এটা উপরে ডিপ হবে। এটা ডিপটা খুব বড়, অনেক বড় ডিপ এবং গভীরতা কিন্তু খুব বড়। এটা কত লিটার হবে ভাই? এটা 348। এটা 348 লিটার, অনেক বড় ফ্রিজ। নরমালটাও খুব বড়, ডিপটাও খুব বড়। এটা আচ্ছা আচ্ছা। এবং এটা তো 4টা পকেট দেওয়া আছে, এবং ডিপের মধ্যে কোনো পকেট হয় না এটার মধ্যে। আচ্ছা, নিচে অনেকগুলো পকেট দেওয়া আছে এবং এক্সট্রা সবজি রাখার জন্য কিন্তু এখানে একটা ডয়ার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কেমন পড়ে? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে ভাই আপনার 46,190 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা কোম্পানি প্রাইস, এখন ডিসকাউন্ট প্রাইস 37,000 টাকা। 37,000 টাকা অনলি। এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার এবং অ্যাভেলেবেল আছে। আমার শোরুমে আল্লাহর রহমতে ওয়ালটনের যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। ওকে, জাস্ট আমার স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। কেউ যদি ভিডিও কলে দেখতে চায় আমরা তাদেরকে ভিডিও কলে দেখাবো, যদি কেউ ছবি চায় আমরা ছবি দিয়েও তাদেরকে দেখাতে পারবো। আচ্ছা, কারো যদি কোনো পার্সোনালি পছন্দ থাকে বা আমরা ভিডিওর মাধ্যমে দেখাইনি এরকম যদি থাকে আমি অবশ্যই ছবি দিব। যদি সে ভিডিও কলে দেখতে চায় তো অবশ্যই তাকে ভিডিও কলে আমি দেখাবো। আচ্ছা ঠিক আছে। তারপর দেখাবো একটু ওয়ালটনের সবথেকে একটু বড় সাইজের মধ্যে। এগুলো আমি এখন যা দেখাচ্ছি এগুলো সব ফোর্সড। এগুলো একটু বরফ হবে, হালকা তুষার বরফ। এটা ইনভার্টার টেকনোলজি। এটা মডেল হচ্ছে 3F5 GD XX ইনভার্টার। এটার মধ্যে কয়টা কালার অ্যাভেলেবল আছে। এটা লিটার হচ্ছে 380 লিটার। এটা আচ্ছা আচ্ছা। এটা উপরে ডিপ হবে এবং এটা নিচে হবে নরমাল। এটা ডিপটা খুব বড় এবং নরমালটা খুব বড়। এটা যারা ডিপ বড় নরমাল বড় চাচ্ছে তারা এটা নিতে পারবে আর কি। ওকে, এটা সাইডে মোটামুটি 4টা ট্রে দেওয়া আছে, ভেজিটেবলই দেওয়া আছে এটার মধ্যে। ওকে, এবং এটা ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে মাসে সর্বোচ্চ যদি বিদ্যুৎ বিল আসে তাও 100 টাকা বেশি আসবে না। তাই মাসে 100 টাকা বিদ্যুৎ আসবে না। এত অবিশ্বাস্য কিন্তু এটা ইনভার্টার টেকনোলজিতে বিদ্যুৎ বিল খুব কম আসবে এটাতে। আচ্ছা আচ্ছা। এবং এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 48,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 38,800 টাকা অনলি। তার মানে মোটামুটি 10,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। 10,000 টাকা ডিসকাউন্টে চলে আসে 38,800 টাকা। আচ্ছা, তারপর এটার মধ্যে সেম এটা একটা নতুন ডিজাইন আসছে, আপডেট ডিজাইন। এটাও ইনভার্টার টেকনোলজি। এটা মডেল হচ্ছে 3F5 GDH ইনভার্টার। এটা এবং এটাও নরমাল ডিপ সেম আপনার 40-60। এটা একটু বড়, এটার মধ্যে পুরোপুরি ডিপ নরমাল ভালো বড় এটা। আচ্ছা আচ্ছা। এবং এটার মধ্যে এই একটা কালারই হয়, এই মডেলটার মধ্যে একটা কালারই হয়, এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবল হয়। এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 49,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 39,600 টাকা। তার মানে প্রায় 10,000 টাকা, 10,000 টাকার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে প্রত্যেকটা ফ্রিজে। আচ্ছা আচ্ছা। তারপর দেখাবো আপনার নন ফোস্টের মধ্যে। নন ফোস্টের মধ্যে একটু বিগ সাইজ আর কি। এটা এতদিন ছিল না মার্কেটে, এটা হঠাৎ করে আবার আসছে, মানে এখন अवेलेबल হয়েছে। এটা মডেলটা হচ্ছে 5H5। এটা অনেক দিন পরে আসছে। এটা হচ্ছে 585 লিটার সিঙ্গেল ডোরের মধ্যে। 585 লিটার মোটামুটি ওয়ালটনের ডাবল ডোর হয় 565 লিটার। এটা সিঙ্গেল ডোরের মধ্যে 585 লিটার। এটা অনেক অনেক বড় এবং এটা ডিপটাও খুব বড়। ভিতরে দেখি কি অবস্থা, কত ও মাই
মাই গড, এটা ডিপটা খুব বড়, ভাই পেছনে তো অনেক চওড়া, অনেক গভীরতা খুব অনেক এটা। আচ্ছা আচ্ছা, এটা সামনে না দেখলে অনেকে বুঝতে পারবে না হয়তো। বরফ করার সিস্টেম আছে কিনা এটাতে? এটা বডিতে কোনো বরফ হবে না, জাস্ট খাবারগুলো বরফ হবে, আইস বক্সটাতে বরফ করতে পারবে এবং চাইলে ওটা খুলেও তারা ইউজ করতে পারবে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং এটার নরমালটা কিন্তু খুব বড় এটা। ও মাই গড, বিশাল বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরের মধ্যে। এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 63,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 51,200 টাকা। 51,200 টাকা, মোটামুটি 12-13,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে এটার মধ্যে। 12 থেকে 13,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, তারপর দেখাবো নন ফোস্টের মধ্যে আরেকটা মডেল দেখাবো আমরা। এটা নন ফোস্টের, এটা হচ্ছে 386 GDL মডেল। এটা ইনভার্টার টেকনোলজি। এটা ব্ল্যাক কালার না? এটা ব্ল্যাক কালার মধ্যে, ফুল ব্ল্যাক। এবং এটার মধ্যে একটা কালার হয়, ওই কালারটা আমার কাছে अवेलेबल আছে। ভাই এটাতে ফেসও দেখা যাচ্ছে, এটা পুরো মিররের মতো, পুরো আয়নার মতো একদম, পুরো গ্লাস লাগাই দিয়েছে। এবং এটা ইনভার্টার টেকনোলজি এবং 386 লিটার। এটা ডিপটা মোটামুটি ভালো, উপরে ডিপ হবে এবং নিচে হবে বিশাল জায়গা। এটা নিচে নরমাল হবে। এটার মধ্যে কালার अवेलेबल আছে। এবং আমাদের কিন্তু প্লাস্টিকগুলো কিন্তু খাবারের দুর্গন্ধ করবে না। একটা খাবারের দুর্গন্ধ একটা মতো যাবে না। নন ফোস্ট ফ্রিজগুলোতে খাবারগুলো বেশি সতেজ থাকে। আচ্ছা, আপনার 4 দিন পর্যন্ত খাবার মোটামুটি রান্না করা খাবার খুব ভালো থাকবে, মানে রান্না করে রাখা যাবে, কোনো গন্ধ আসবে না বা বাজে কোনো ফ্লেভার হবে না। হ্যাঁ আচ্ছা। এবং এটার মধ্যে কালার দুইটা কালার আমার কাছে अवेलेबल আছে। এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 57,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 46,400 টাকা অনলি। তার মানে প্রায় অনেক টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, মোটামুটি ভালো টাকা ডিসকাউন্ট আছে। 11-12 টাকা ডিসকাউন্ট, প্রায় 11-12 10,000 টাকার উপর ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখাবো ডাবল পার্টের মধ্যে, যারা ডুয়াল পার্ট চাচ্ছে, অনেকে ডুয়াল পার্ট খোঁজে, অনেক পছন্দ করে। এটা হলো গিয়ে ডাবল পার্টের মধ্যে। এটা এক সাইড সম্পূর্ণ ডিপ হয়, এক সাইড নরমাল হয়। এটা হচ্ছে 563 লিটার এটা। আচ্ছা, এটা হলো গিয়ে ম্যানুয়ালটা, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা এটা ম্যানুয়াল, মানে দুই সাইডে দুই, মানে একটাতে ডিপ থাকবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিপ হবে এই পার্টটা। আচ্ছা, আর এই পার্টটা সম্পূর্ণ নরমাল হবে। আর এটা কিন্তু কন্ট্রোলিং তে ভিতর থেকে করতে হবে। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া ভিতর থেকে কন্ট্রোলিং করতে হবে। এখান থেকে যত ধরনের কন্ট্রোল, মানে আপনারা তাপমাত্রা বাড়াতে পারবে, কমাতে পারবে, এগুলোকে নরমাল হিসেবে ইউজ করতে পারবে এবং এগুলোকে ডিপ হিসেবে ইউজ করতে পারবে। এবং আমার বাসায় এটা আমরা ইউজ করি। এটা আমাদের সার্ভিস খুব ভালো। এটা আচ্ছা, সার্ভিস খুব ভালো। ওকে। এবং এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 87,490 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 70,000 টাকা অনলি। তার মানে আপনার 7,490 টাকা ডিসকাউন্ট থাকছে না, প্রায় 17,490 টাকা। ও সরি 87 থেকে 70। হ্যাঁ 87 থেকে 70, 17,490 টাকা ডিসকাউন্ট থাকছে। অনেক টাকা ডিসকাউন্ট, প্রায় অনেক টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এবং এটা সেম এই মডেলটার মধ্যে একটা নতুন মডেল। এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে সহ টাচ সিস্টেম আছে, মানে উপরে টাচ সিস্টেম ডিসপ্লে পর্যন্ত আছে, যেগুলো ডিসপ্লে, তাই তো? হ্যাঁ, এটা বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে। এটা 563 লিটার। এটা এক পাশ সম্পূর্ণ ডিপ হবে, এই পাশটা সম্পূর্ণ ডিপ, এবং এই পাশটা সম্পূর্ণ নরমাল। আচ্ছা আচ্ছা। এবং ওয়ালটনের আসলে সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ ওয়ালটন আপনার 72 ঘন্টার মধ্যে বাসায় যে হোম সার্ভিস দিয়ে দিচ্ছে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য সেম। আমি ঢাকায় সেল করতেছি, ঢাকার বাইরে সার্ভিস অন্যরকমের না, এরকম না। 72 ঘন্টার মধ্যে বাসায় উনি সার্ভিস পেয়ে যাবেন। আচ্ছা, এমন হবে না তো যে আমার ফ্রিজ নষ্ট হয়ে বন্ধ হয়ে আছে, কিন্তু আমি ফোন করছি, সার্ভিস পয়েন্ট থেকে কোনো খোঁজ খবর নাই? এটা 72 ঘন্টার মধ্যে সার্ভিস সে পাবে 100% পাবে সে। যদি এই যে মহামারী গেল, যদি এরকম না হয়, সেই ক্ষেত্রে 3 দিনের মধ্যে সে সার্ভিস পাবে ইনশাআল্লাহ। আচ্ছা, মহামারী না হলে। জি। আর এখন বর্তমান যে নরমাল 3 দিনের মধ্যে সার্ভিস হয়ে যায় ইনশাআল্লাহ, হয়ে যাবে। আচ্ছা, এবং এই পাঁচটা সম্পূর্ণ এবং ফ্রি সার্ভিস, তাই তো? ফ্রি সার্ভিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস। ওকে। এবং এটা সম্পূর্ণ গ্লাস ডোর, কিন্তু এটা ফুল ব্ল্যাক কালার, ওটাও ফুল ব্ল্যাক কালার ছিল। ওকে। এবং এটার কোম্পানির রেটটা হচ্ছে 92,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 74,000 টাকা অনলি। 74,000 টাকা অনলি। এটা মোটামুটি 8,000 টাকার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, 8,500 টাকার মতো। এখানে এটা দেখতে পাচ্ছি, এটা খুব গর্জিয়াস একটা ডিজাইন, সবথেকে বড় আর কি, সবথেকে বড় একটা ফ্রিজ। এটা খুবই স্টাইলিশ, কিন্তু স্টাইলিশ। এটা দেখতে 4 পার্টের মতো, বাট নরমালি 2 পার্ট। ডিজিটাল ডিসপ্লে দেওয়া এটার মধ্যে। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে 619 লিটার। এটা 619। এটার মধ্যে খুব ভালো টেকনোলজি ইউজ করে দেওয়া, স্মার্ট কন্ট্রোল, মোবাইল দ্বারা কন্ট্রোল করা। 12 বছরের গ্যারান্টি আছে, তাই তো? 12 বছর কম্পাস, প্রত্যেকটা ফ্রিজ আমাদের 12 বছরের গ্যারান্টি। এবং এই ডাবল ডোর গুলাতে শুধু ডোরও, আবার ডোর গ্যারান্টি দিয়ে দিস, তাই পুরো 2 বছর করে ডোর গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা। যদি 2 বছর ডোর কিসা ডোর চেঞ্জ করে দিবে কোম্পানি। মানে কি ধরনের গ্যারান্টি? ডোরের কি হলে? যেমন ডোরের যদি এই টাচটা যদি সমস্যা হয়, টাচটা কিন্তু আর চেঞ্জ করার কোনো অপশন নেই, সেক্ষেত্রে ডোর চেঞ্জ করতে হয়। 2 বছর মধ্যে ডোরের গ্যারান্টি আছে। তার মানে টাচে সমস্যা দিলে সম্পূর্ণ ডোর চেঞ্জ করে দিবে, এই ডোরটা চেঞ্জ হয়ে যাবে এটা। এবং এই পাশটা হবে সম্পূর্ণ ডিপ এটা, এবং এই পাশটা সম্পূর্ণ নরমাল। এই ফ্রিজটাতে যখন লাইট দেওয়া হয় বা বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়, এটা যে লুকিংটা থাকে, এটা মানে দেখার মতো আর কি। ওয়াও, লাইটগুলো কোথায় আছে? এটা হলো আপনার যখন এখানে টাচ করব, আমরা যেখানে যখন ধরবো, এখান দিয়ে লাইটটা জ্বলবে। এবং আপনারা যখন এটা খুলবো আমরা, ওই কর্নার থেকে লাইট জ্বলবে, ওই কর্নার থেকে, মানে প্রত্যেকটা কর্নার থেকে লাইট জ্বলবে। যদিও লাইটগুলো আমরা দেখতে পাচ্ছি না, হাইড আছে সম্ভবত, কিন্তু আমরা তো বন্ধ করে রাখছি ফ্রিজগুলো, ডিসপ্লে ফ্রিজ, এই কারণে লাইটগুলো দেখা যাচ্ছে। প্রত্যেকটা জায়গাতে লাইট জ্বলবে, মানে খুব সুন্দর দেখতে এটা আর কি। আর এই পাশটা সম্পূর্ণ ডিভি হিসেবে ইউজ করতে পারবে, এবং এই পাশে সম্পূর্ণ নরমাল হিসেবে ইউজ করতে পারবে। এটার মধ্যে একটা ভালো সুবিধা হচ্ছে আয়নাইজার থাকার কারণে একটা খাবারের দুর্গন্ধ কোনোভাবে একটার মধ্যে যায় না, কোনো ধরনের খাবার দুর্গন্ধ হয় না। এটার জন্য আয়নাইজার থাকার কারণে। জি, এটা হলো খাবার দুর্গন্ধটা ও টেনে নিয়ে নেয়, এবং কোনোভাবে দুর্গন্ধ না খাবার যায় না। টেকনোলজি দর্শক দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কেমন হবে আসলে? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 1,07,990 টাকা। আচ্ছা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 97,000 টাকা।
এবং এটা হয়তোবা আপনার ভিডিও দেখে যারা ফোন দিয়ে তাদের জন্য আর কিছু অনার করে দেব ইনশাআল্লাহ আমি। ওকে ইনশাআল্লাহ, এটা আশা করছি। আপনাদের কি কোন ধরনের ডিপ ফ্রিজ আছে? জি আমার এখানে ডিপ ফ্রিজও আছে আমার এখানে। যেমন এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন রাখা আছে ছোটর মধ্যে, হ্যাঁ 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি। এটা কম্প্রেসর গ্যারান্টি, এটা 100% কপার কন্ডেন্সার। আচ্ছা আচ্ছা। এবং এটা হচ্ছে 146 লিটার এটা। ওকে 146 লিটার। এটা লাইট সিস্টেম হবে, লাইট ছাড়াও হয়, লাইট সিস্টেম আছে। ভিতরে গভীরতা খুব ভালো এটা। ডিপ ফ্রিজের গ্যারান্টি অনলি সেম 12 বছর কম্প্রেসর, পার্টসের গ্যারান্টি 4 বছর এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং এটা আমাদের এগুলোর মধ্যে কিন্তু যদি কোনো ধরনের সমস্যা হয় এগুলো হোম সার্ভিস হবে, কোনো ধরনের সমস্যা নেই। এটা প্রাইস কত পড়বে? এটা কোম্পানি প্রাইস হচ্ছে 29,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 23,600 টাকা অনলি। এটা 23,600 টাকা। 23,600 কালার अवेलेबल আছে এটার মধ্যে। আচ্ছা ওকে দর্শক, আমরা এখন চলে এসেছি দোতলায়। এখন এখানে কিন্তু অসংখ্য ফ্রিজের কালেকশন রাখা আছে। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, একে একে প্রত্যেকটা ফ্রিজ আপনাদেরকে দেখানো হবে। ভাই আমরা এখান থেকে ছোটটাই আগে দেখি। এটা হলো গিয়া কোম্পানি আপনার মডেল হচ্ছে 1D4, এটা 157 লিটার। এটা এটা নয়েজ শিফট, এটা উপরে ডিপ হবে, ডিপটা হবে, হ্যাঁ, এবং নরমালটা হবে নিচে এটা। ওকে এবং এটাও আপনার সাইডে পকেট দেওয়া আছে এটা। এবং এটা সম্পূর্ণ গ্লাস ডোর। গ্লাস ডোর সুবিধা হলো কি কোনো মরিচা ধরবে না, এগুলো কোনো ভাঙবে না, কোনো থেকে স্কেচ পড়বে না, খুব ভালো আর কি। এবং 5 স্টার রেটিং এটাও। এটা হ্যাঁ এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 27,690 টাকা। 27,690 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা 20% ডিসকাউন্টে 22,000 টাকা এটা অনলি। 20% ডিসকাউন্টে চলে আসে 22,000 টাকা। 22,000 টাকায় নতুন ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা তারপর দেখাবো আমরা 2022 এর মধ্যে একটা নতুন মডেল আমাদের। ওয়াও, এটা ইউনিক কালার এবং নরমাল ডিপ 50-50 এবং ডিপের মধ্যে লাইট হয় মডেলটা। এই মডেলটা খুবই সুন্দর এই মডেলটা। এটা উপরে ডিপ এবং এটা নিচে হবে নরমাল। এটা কিন্তু ডিপের মধ্যে লাইট করছে এবং নরমাল লাইট করছে। এটা দুটোতে লাইট আছে। এটা কুলিং সিস্টেম খুব ভালো, ভিতরে লুকিংটা খুব সুন্দর। এটা 2022 এর মডেল। এটা মডেল হচ্ছে 2V3 GDEL এর মডেলটা। এটা হচ্ছে মেইনলি হচ্ছে 223 লিটার। এটা 223 লিটার। কোম্পানি প্রাইসটা হচ্ছে 36,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 29,200 টাকা অনলি। এটা 29,200 টাকা। আচ্ছা তারপর দেখো যাদের একটু আপনার ডয়ার ফ্রিজ চাচ্ছে, নিচে ডিপ চাচ্ছে, ছোটর মধ্যে নিচে ডিপ। এটা হচ্ছে মডেল হচ্ছে 2A8, এটা GDEL মডেল। এটা 218 লিটার। এটা 5 স্টার রেটিং। এটা উপরে নরমাল হবে, এটা হবে উপরে নরমাল এবং এটা নিচে ডিপ হবে এটা। আচ্ছা এবং ডিপের মধ্যে মোটামুটি 5টা ডয়ার। এটা ছোট থেকে ডয়ার ছোট মোটামুটি বড় সব 5টা ডয়ার আছে এটা। এটা মডেলটা হচ্ছে 2A8 GDEL। এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 38,290 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাচ্ছে 30,600 টাকা অনলি। এটা 30,600 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আর তারপর দেখাবো আপনার ডয়ারের মধ্যে একটা। এটাও আপনার উপরে নরমাল, নিচে ডিপ হবে। এটা মডেলটা হচ্ছে 2B6 GDEL 5 স্টার রেটিং। এটাও আপনার উপরে নরমাল হবে। প্রত্যেকটা ফ্রিজে কালার अवेलेबल আছে। এটা নিচে ডিপ হবে। এটার মধ্যে বড় 4টা ডয়ার। আপনারা চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা। এটা মডেল হচ্ছে 2B6 GDH। কোম্পানি প্রাইসটা হচ্ছে এটা 40,790 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি এটাতে। এটা 20% ডিসকাউন্ট আসছে, সেটা 31,800 টাকা অনলি। এটা 31,800 টাকা। এবং ডয়ার ফ্রিজে কিন্তু গ্যারান্টি সেম 12 বছর কম্প্রেসর, পার্টস গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা। আমাদের কাছে মানে মডেল হিউজ কালেকশন अवेलेबल, কিন্তু পুরো ভিডিও তার সব মডেল তো দেখানো যাবে না। কিন্তু যারা যে মডেলটা চাচ্ছেন যদি আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা অবশ্যই কি কালার আছে আমাদের কাছে এবং কি কালেকশন अवेलेबल আছে আমরা দেখাই দিতে পারবো, রেডি দিয়ে দিতে পারবো আমরা। আচ্ছা এক কথায় হচ্ছে ওয়ালটনের যত ধরনের ফ্রিজ আছে সব ফ্রিজ আপনারা দিতে পারবেন, তাই তো? অবশ্যই। আচ্ছা তারপর দেখাবো আমরা 3V0 এর মধ্যে। এটা হচ্ছে 341 লিটার। এটা একটু 50-50 এর মধ্যে, একটু বড়র মধ্যে, যারা বড় খুঁজতেছে 50-50 এর মধ্যে। এটা ইনভার্টার টেকনোলজি। এটা উপরে ডিপ হবে এবং নিচে নরমাল হবে এটা। এবং এটা ডিপটা খুব সুন্দর, ডিপের মধ্যে পকেট করা এটার মধ্যে। এবং এটা নরমালটাও খুব সুন্দর। এটা 50-50 এটা। ওয়াও, ডিজাইনটা খুব চমৎকার। হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর। এটা ইনভার্টার টেকনোলজি। মার্কেট প্রাইস কত? এটা কোম্পানি প্রাইস হচ্ছে 45,990 টাকা। 45,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি। এটা চলে আসে 36,800 টাকা অনলি। 36,800 টাকা। হ্যাঁ 36,800। তারপর অনেক টাকা ডিসকাউন্ট চলে আসে, ভালো টাকা ডিসকাউন্ট হয়ে যায়। তারপর দেখাবো 50 এর মধ্যে অনেক বড় সাইজ আর কি। এটা লম্বায় খুব ছোট কিন্তু পাশে খুব চড়া। এটা 2020 এর মডেল। এই ফ্রিজটার মধ্যে ডিপ নরমাল দুইটার মধ্যে লাইট করছে এবং ডিপের মধ্যে পকেট আছে। এই ডিপটা কিন্তু অনেক বড়। এটার থেকে বড় ডিপ আর হয় না ওয়ালটার মধ্যে, এত বড় ডিপ আর কি এটা। এবং এটা মডেলটা হচ্ছে 3D7 GDEL এটা মডেলটা হচ্ছে। এবং এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 46,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা 20% ডিসকাউন্ট রাখা যাবে এটা 37,600 টাকা অনলি। 37,600 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে যারা দোকানের জন্য ফ্রিজ নিতে যাচ্ছে, যে ডিসপ্লের জন্য কুক রাখার জন্য, পানি টেনে রাখার জন্য, তারাও এটা নিতে পারে। এটা মডেল হচ্ছে 2FO মডেল। এটা
এবং এটা আপনার লিটার হচ্ছে 260 লিটার। এটা 260 লিটার। হ্যাঁ, এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 55,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট এটা আসবে আপনার 44,800 টাকা অনলি। 44,800 টাকা। এবং যারা একটু বড়র মধ্যে বা মিডিয়ার মধ্যে 50-50 নিতে চান বা আপনার ডয়ার ফ্রিজ নিতে চান, আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল আছে। সব ধরনের ফ্রিজ আমি দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে একটা ডিপ ফ্রিজ আছে, এটা একটু দেখাবেন নাকি? এটা ডিপ ফ্রিজটা আসলে আমার 3 তলা ছোট কিছু কালেকশন আছে, 3 তলা একটু ছোট করে দেখাবো ইনশাআল্লাহ। তাই? জি। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন চলে আসলাম 3 তলায়। আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় তলায় কিন্তু ওনাদের অসংখ্য ফ্রিজ রাখা আছে। ভাই উপরে কি আর আছে? না, উপরেও আছে কিন্তু উপরে ডিসপ্লে নাই। 3 তলার মধ্যে ডিসপ্লে আছে। আচ্ছা, 3 তলা পর্যন্ত ডিসপ্লে করা আছে। তৃতীয় তলায় কি দেখাবেন আমাদের? তৃতীয় তলা দেখাবো একটু ডয়ার ফ্রিজ মধ্যে, যারা একটু বড় চাচ্ছে, এটা ডয়ার ফ্রিজ মধ্যে সবথেকে বড় সাইজ। আচ্ছা, এটা হচ্ছে 358 লিটার। এটা মডেল হচ্ছে 3E8 GDEN। এটা উপরে নরমাল হবে এবং এটা নিচে হবে ডিপ। উপরে নরমাল হবে, উপরে হবে নরমাল, হ্যাঁ, এবং নিচে ডিপটা খুব সুন্দর হবে। এটা নিচে হবে ডিপ এবং সব বড় বড় 4টা ডয়ার হবে। আচ্ছা, বড় বড় 4টা ডয়ার এগুলো। এবং তাহলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবে। এর সিস্টেমটা কি আসলে ব্ল্যাক কালারটা এটা কি? এটা হলো একটা সুন্দর একটা পকেট করা আর কি। এটা মধ্যে বিভিন্ন আমরা নরমাল যে সবজি রাখি না, জি জি, তো সবজি রাখার জন্য খুব সুন্দর একটা ট্রে করে দিয়েছে। এটা যখন টান দেবে এটা উপরে উঠে যাবে। ও আচ্ছা, এটা একটা পকেটের মতো। হ্যাঁ, পকেটের মতো করা। এবং এটা মডেল হচ্ছে 3E8। হ্যাঁ, 3E8। এটা কোম্পানি প্রাইস হচ্ছে 47,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি 38,400 টাকা অনলি। এটা 38,400 টাকা, 38,400। এবং আমার এখানে হিউজ পরিমাণ ডয়ার ফ্রিজের কালেকশন আছে এবং ডয়ার ছাড়া ফ্রিজেরও কালেকশন আছে। তারপর দেখাবো আমাদের একটা খুব লেটেস্ট একটা, এটা সিঙ্গেল ডোরের মধ্যে টাচ সিস্টেম করা। এটা হচ্ছে 3D8 মডেল, 348 টাকা। এটা ইনভার্টার টেকনোলজি, ফুল ব্ল্যাকের মধ্যে। এটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা উপরে ডিপ হবে, ডিপটা খুব বড় এটা, এবং এটা নিচে নরমাল হবে। এটা উপরে হবে ডিপ এবং নিচে হবে নরমাল হবে। খুব সুন্দর পকেট দেওয়া আছে এখানে। এবং এটা সবথেকে ডিজিটাল, মানে নরমালের মধ্যে একদম আপডেট, যেটা বলে 2022 সালের একদম আপডেট ফ্রিজটা। এবং এটা আপনার প্রত্যেকটা টাচ দিয়ে কন্ট্রোল করতে পারবে এখানে। আচ্ছা আচ্ছা, এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 48,990 টাকা। আচ্ছা, এটা আমরা 20% ডিসকাউন্ট এটা আমরা দিতে পারি না, কারণ আমরা 20% ডিসকাউন্ট পাই না। সেই ক্ষেত্রে তাও যতটুকু অনার করে দেবো ইনশাআল্লাহ। এটা লগে 43,000 টাকা রাখা যাবে ফিক্সডটাকে একবার। 43,000 টাকা নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, একদম আপডেট মডেল, আপডেট পড়ে। ওকে। তারপর আমাদের এখানে ডিপের কিছু কালেকশন আছে এখানে, আমার ছোট থেকে ডিপ শুরু করে। এবং যেটা আমরা ভিডিওর ফার্স্টে বলছি 13,200 টাকা যে আমাদের আকর্ষণীয় ফ্রিজ, ওটা ইনশাআল্লাহ 3 তলায় দেখাবো। আচ্ছা, এটা হলো নরমাল ডিপের মধ্যে সবথেকে ছোট সাইজ। এটা হচ্ছে মডেল হচ্ছে 1B5 125 লিটার। এটা কালারটা কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে এবং ডিপটাও গভীরতা খুব ভালো। এটা ওকে। এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 25,990 টাকা। ওকে, কোম্পানি প্রাইস। কোম্পানি প্রাইস, হ্যাঁ। আচ্ছা, আর ডিসকাউন্ট প্রাইস কত আছে? এটা 20% ডিসকাউন্ট আমরা রাখতেছি 20,800 টাকা অনলি। এটা 20,800 টাকা, 20,800 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট দিই প্রত্যেকটা ফ্রিজ আমাদের 20% ডিসকাউন্ট। শুধু যেগুলোতে আমরা নিজেরা পাই না আর কি, ওটা একটু কম হয় আর কি। এবং যেটা দেখাবো 255 এর মধ্যে একটা, এটা হচ্ছে 255 লিটার ডিপে ফ্রিজের মধ্যে। 205ও হয়, ওটা অ্যাভেলেবল আছে আমার কাছে। এটা কালারও কয়েকটা কালার অ্যাভেলেবল হবে। সুন্দর লাইট আছে, প্লাস্টিক কোয়ালিটিও ভালো, ভিতরে গভীরতাও খুব সুন্দর। এটার এমআরপি রেটটা হচ্ছে 39,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 31,990 টাকা, মানে 32,000 টাকার মতো পড়তেছে ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্ট 32,000। এটা থেকে বড় আছে হলো 300 লিটার। এটা হলো সব থেকে বিগ সাইজ আর কি। এটা ডাবল পার্টের মধ্যে। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এটা এক পাশ চাইলে এভাবে ইউজ করতে পারবে উঠে, এবং চাইলে দুটো পাশে একসাথে উঠে ইউজ করতে পারবে এগুলো। আচ্ছা, মানে আলাদাভাবে ইউজ করতে পারবে। এবং ফ্রিজের মধ্যে সবথেকে, ডিপের মধ্যে সবথেকে বড় কোয়ালিটির ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কত আছে? এটা মডেল হচ্ছে 3JO GDG আর কি মডেল। এটা এমআরপি হচ্ছে 41,190 টাকা। এটা মডেল কোম্পানি রেটটা 41,190 থেকে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি। এটা অনলি 32,950 টাকা অনলি। এটা 32,950, মানে দুইটার মধ্যে মাত্র 1,000 টাকা ডিফারেন্স আর কি। 255-300 মধ্যে মাত্র 1,000 টাকা ডিফারেন্স আছে। ওকে, তারপর দেখাবো 13,200 টাকা যে ফ্রিজটা আমাদের। 13,200 টাকা। হ্যাঁ, 13,200 টাকার মধ্যে ওয়ালটনের ব্র্যান্ড নিউ ফ্রিজ। এটা হচ্ছে 101 লিটার। এটা 101 লিটার মিনি ফ্রিজ। এবং এটা ছোট একটা পোর্শন আছে ডিপ রাখার জন্য। এটার মধ্যে ডিপ হিসেবে ইউজ করতে পারবে। এটা এবং এটা কিন্তু বরফ হবে। এটা ডিপের মধ্যে বরফ হবে। এবং এই যে দুইটা পার্টকে নরমাল হিসেবে ইউজ করতে পারবে। এখানে পকেট দেওয়া আছে, পকেটের মধ্যে বোতল কিছু রাখতে পারবে আর কি তারা। এবং এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 13,200 টাকা রাখতেছি অনলি। 13,200 টাকা। আচ্ছা, ঠিক আছে। 13,200 টাকার ফ্রিজও কি আপনার 5 বছর গ্যারান্টি থাকছে? আপনার 12 বছর কম্পালসারি গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 12 বছরের গ্যারান্টি? হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজেরও গ্যারান্টি ওয়ারেন্টি সেম, ছোট হোক বড় হোক গ্যারান্টি ওয়ারেন্টি সেম। ওকে ওকে, ভাইজান এখানে আরো একটি দেখতে পাচ্ছি ছোট ফ্রিজ। হ্যাঁ, এটাও ছোটর মধ্যে আসছে, নতুন আসছে। এটা মডেল হচ্ছে 1A5। আচ্ছা, এটাও সুন্দর একটা, নরমাল একটু বড় আর কি। আর কি ওই ডিপটা সেমই থাকবে, মানে ডিপ নরমাল দুটোই আছে। হ্যাঁ, দুটোই আছে এবং পকেট দেওয়া আছে সাইডে ইউজ করার মতো। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 20% ডিসকাউন্ট দিয়ে অনলি 15,000 টাকা। অনলি 15,000 টাকা।
টাকা, ডিসকাউন্ট দিয়ে 15000 টাকা। আচ্ছা, তো বেশ আমরা অল্প সংখ্যক কিছু টিভির কালেকশন দিয়ে ভিডিওটি আজকে এখানে শেষ করে দিব। তো ভাই অল্প কিছু আমরা টিভি দেখি। টিভি বলতে আমার এখানে টিভি মোটামুটি 3-4টা ব্র্যান্ডের अवेलेबल টিভি আছে। ভিশন, র্যাঙ্কস, ওয়ালটন এবং হলো ভিস্তা। আচ্ছা, 4টা টিভি মোটামুটি अवेलेबल আছে। তো ভিশনের 43 ইঞ্চি, এটা 4K, এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 49900 টাকা। এটা প্যানেল গ্যারান্টি 4 বছর, পার্সেল মানে এভারেজ সবকিছু গ্যারান্টি হচ্ছে 4 বছর। এটা কি স্মার্ট টিভি? এটা স্মার্ট প্লাস অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল। এটা হ্যাঁ, র‍্যাম রোম কেমন আছে? এটা আপনার 2GB র‍্যাম আছে, 2GB র‍্যাম আছে, 2GB র‍্যাম এবং 8GB রোম আছে। এবং এটা কোম্পানি প্রাইস হচ্ছে 49900 টাকা। এটাও আমরা ফ্রিজে আমরা টিভি তো 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা 20% ডিসকাউন্ট 39900 টাকা। এটা 39900 টাকা, 39900 হ্যাঁ, এবং গ্যারান্টি 4 বছর অ্যান্ড্রয়েড ভার্সন এটা। আচ্ছা আচ্ছা, এরপর দেখাবো ভিশনের মধ্যে 32 ইঞ্চি। এটা বর্ডারলেস টিভিটা, কোনো বর্ডার নেই, বর্ডারলেস টিভি এটা। এটাও অ্যান্ড্রয়েড। এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 29100 টাকা। এটাও ভয়েস প্লাস অ্যান্ড্রয়েড। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা 2GB র‍্যাম, এটা হলো 1GB র‍্যাম, 1GB র‍্যাম, এটা 1GB র‍্যাম এবং রোমটা সেম 8GB রোম আর কি। আচ্ছা আচ্ছা, এবং এগুলো পিকচার কোয়ালিটি খুব ভালো এবং গ্যারান্টি 4 বছর। এগুলো প্যানেল গ্যারান্টি, পাস গ্যারান্টি সব 4 বছর। এটা 20% ডিসকাউন্ট আসতেছে আপনার 23200 টাকা। এটা 23200। ওকে, আমার কাছে র্যাঙ্কস টিভিও আছে। র্যাঙ্কস টিভিটা খুব বর্ডারলেস টিভি। এটাও গ্যারান্টি আপনার প্যানেল গ্যারান্টি 4 বছর, পার্সেল গ্যারান্টি 2 বছর। এটাও আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 18900 টাকা। কোম্পানি হচ্ছে 21900, এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 18900 টাকা এটা অনলি। আচ্ছা আচ্ছা, এবং আমার কাছে ওয়ালটনের আছে। ওয়ালটন হচ্ছে এটা স্মার্ট। ওয়ালটনের প্রত্যেকটা মডেলই আমার কাছে অ্যাভেলেবেল আছে। সময় সংখ্যার কারণে করতে পারিনি। এটা হলো 32 ইঞ্চি। এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 25990 টাকা। এটা হচ্ছে শুধু স্মার্ট, এটা অ্যান্ড্রয়েড না, শুধু স্মার্ট এটা। এবং ফুল এইচডি প্যানেল। এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। এটা 20800 টাকা 20% ডিসকাউন্ট দিয়ে। 20800 টাকা হ্যাঁ, মানে টিভি ফ্রিজ আমাদের মোটামুটি সবগুলো প্রোডাক্টই 20% ডিসকাউন্ট চলতেছে। ওকে দর্শক, আসলে দেখাতে গেলে দেখানো শেষ হবে না, কারণ অনেক অনেক কালেকশন রয়েছে। ওনাদের গোডাউনে কিন্তু আরো প্রচুর পরিমাণে টিভি রয়েছে, পাশাপাশি ইলেকট্রনিক্সের সবকিছু ওনাদের কাছে পাওয়া যায়। ভাই আপনাদের এখানে আসতে হবে কিভাবে? আসলে একটু বলুন। এটা আসতে হলে যদি কেউ যাত্রাবাড়িতে আসতে চায় তাহলে সায়দাবাদ আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটে যে ঢালটা নামছে, ঢাল দিয়ে নামলেই ইসলামী হাসপাতালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার, নিচতলা থেকে পুরো পঞ্চম তলা পর্যন্ত আমাদের সম্পূর্ণ শোরুম এটা। ওকে ঠিক আছে, আমরা কিন্তু তৃতীয় তলা পর্যন্ত দেখিয়ে ফেলেছি, উপরে কিন্তু গোডাউন বা ওখানে রাখা হয় এগুলা। তো আপনার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে যোগাযোগ করে আর ছবি লেনদেন করা যাবে। আচ্ছা ঠিক আছে, আর ডেলিভারি সিস্টেম একটু আবার বলে দিবেন। ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে যে আশেপাশে যেখানেই হোক, সর্বনিম্ন ন্যূনতম একটা চার্জের মাধ্যমে আমরা পৌঁছাই দিব এবং ঢাকার বাইরে 500 টাকার মাধ্যমে আমরা ডেলিভারি করে দিব। আচ্ছা ঠিক আছে, দর্শক বুঝতেই পাচ্ছেন, চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখান থেকে টিভি এবং ফ্রিজ কিনতে পারেন একদম ডিসকাউন্টের সাথে, এবং ঘরে বসে কিন্তু আপনারা সার্ভিসিং সেবাগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।